Hello viewers, Assalamualaikum. Welcome back to my channel Ayat Arab Multimedia and welcome back to my page Ayat Arab Multimedia. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। যারা পাখি প্রেমী আছেন তারা অবশ্যই ঘুঘু পাখি পছন্দ করেন। আজকে আমি আপনাদেরকে শোনাবো ঘুঘু পাখির ডাকাডাকি এবং বলবো ঘুঘু পাখির দাম কত, এবং আজকে আমি আপনাদেরকে দেখাবো অস্ট্রেলিয়ান গ্রে ঘুঘু। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অস্ট্রেলিয়ান গ্রে ঘুঘু সম্পর্কে। আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। অস্ট্রেলিয়ান গ্রে ঘুঘু বা হালকা বাদামি গলার উপর কালো দাগ থাকে। 6 মাস বয়সে এরা অ্যাডাল্ট হয় এবং ডিম পাড়া শুরু করে। প্রতি জোড়া ঘুঘু বছরে 4 থেকে 6 বার ডিম দেয়। এদের ডিম ফুটতে সময় লাগে 16 থেকে 18 দিন। 18 ইঞ্চি বাই 24 ইঞ্চি সাইজের খাঁচা দিলে এদের পালন করতে সুবিধা হয়। কবুতরের যেমন সাইজের খাঁচা লাগে এদেরও ঠিক তেমন সাইজের খাঁচা দিলে হয়। এক জোড়া ঘুঘু প্রতি মাসে 1.5 থেকে 2 কেজি দানাদার খাবার খায়। প্রতি কেজি খাবারের মূল্য 60 থেকে 80 টাকা। প্রতি জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু পালন করতে আপনার 100 থেকে 120 টাকা মাসে খরচ হতে পারে। প্রতি জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘুর দাম 800 থেকে 1500 টাকা। তবে বাচ্চা পাখি কিনলে দাম কিছুটা কম লাগতে পারে। সাধারণত এই পাখিগুলো 6 মাস বয়স থেকে ডিম বাচ্চা করে। এই ঘুঘুগুলো 2টা ডিম দেয়। 2টা ডিম থেকে বাচ্চা হতে সময় লাগে 16 থেকে 18 দিন এবং বাচ্চাগুলো জন্মের পর 40 থেকে 50 দিনের মধ্যে নিজে নিজে খাবার খেতে শিখে এবং উঠতে শিখে। অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিটি খুব শান্তশিষ্ট পাখি। এই পাখিগুলার গলার কাছে একটা কালো দাগ থাকে। গলার মধ্যে এই কালো দাগ থাকাতে পাখিটার অনেক সৌন্দর্য বৃদ্ধি করে। এই গ্রে কালারের ঘুঘু পাখিটি দেখতে খুবই অসাধারণ এবং এই পাখিগুলোর ডাক খুবই মুগ্ধ করে। নর ঘুঘু পাখিটি লম্বা লম্বা সুরে মনোমুগ্ধকরভাবে ডাক দেয়। গলা ফুলিয়ে ফুলিয়ে লম্বা লম্বা ডাক দেয় এবং তার ডাকে মাদি পাখিটি ছোট ছোট স্বরে ডাকে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এতে করে চ্যানেলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে ভিডিও নোটিফিকেশনটি পৌঁছে যাবে। যারা আমার মতো পাখি প্রেমী আছে তারা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কেমন ভিডিও চাই। আমি চেষ্টা করব আপনাদের পছন্দের এবং আপনাদের বলা ভিডিও তৈরি করে আপনাদের জন্য পোস্ট করতে। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন, শেয়ার করতে পারেন। আর আমার আয়াত আরব মাল্টিমিডিয়া পেজটি লাইক ফলো করে আমার সাথে থাকবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ অনেক অনুরোধ রইল আপনাদের কাছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে এবং আমার পেজটিকে ফলো করার জন্য। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমার সামনে আগানোর অনুপ্রেরণা। আজ এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবারও চলে আসবো আপনাদের পছন্দের নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। থ্যাংকস ফর ওয়াচিং দিস ভিডিও। স্টে উইথ আস, লিভ লাভ অ্যান্ড রেসপেক্ট। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।